বন্ধুরা, এই লোকটি পার্কে ঝাড়ুদারের কাজ করত। হঠাৎ তার পকেট থেকে একটি 1000 টাকার নোট পড়ে যায়। পাশে থাকা দুটি ছেলে টাকাটি দেখে এবং ওই টাকাটি নেওয়ার পরিকল্পনা করে। তারা পরিকল্পনা করে একজন ওই লোকের সঙ্গে কথা বলে এবং অন্য একটি ছেলে ওই টাকাটিকে উঠিয়ে নেয়। কিছুক্ষণ পর ওই বৃদ্ধ লোকটি ওই টাকাটি খুঁজতে থাকে, কিন্তু সে ওই টাকাটি পাচ্ছিল না। তাই সে পার্কের বিভিন্ন জায়গায় ওই টাকাটিকে খুঁজতে থাকে। এই দেখে একটি ছেলে আসে এবং ওই বৃদ্ধ লোকটিকে জিজ্ঞাসা করে, আপনি কি খুঁজছেন? লোকটি বলে, এখানে আমার একটি 1000 টাকার নোট হারিয়ে গেছে। তারপর ওই ছেলেটি যা করলো তা দেখলে তো আপনি অবাক হয়ে যাবেন। তার আগে আপনি আপনার সুন্দর আঙ্গুলটি দিয়ে ভিডিওটিতে একটি লাইক করে দিন। তো বন্ধুরা, ওই ছেলেটি তার পকেট থেকে একটি 1000 টাকার নোট ফেলে দেয় এবং ওই বৃদ্ধ লোককে ডেকে বলে, এখানে আপনার টাকাটি পড়ে আছে। বৃদ্ধ লোকটি টাকাটি পেয়ে অনেক খুশি হয় এবং ওই ছেলেটির জন্য দোয়া করতে থাকে।